কেমন আছেন বন্ধুগণ গাইস আজকের ভিডিওতে আমি একটি পাওয়ারফুল রিংটোন অ্যাপস আপনাদের কাছে শেয়ার করব যেই রিংটোনগুলো শুনলে আপনারা অবশ্যই ডাউনলোড করবেন অথবা আপনাদের মন খুবই একটি ভালো লাগবে ঠিক আছে। তো যারা রিলেশন করছেন রিলেশনে আছেন আমরা ডেইলি লাইফে আমাদের ফোনে যেহেতু ফোন এসে থাকে তার কারণে আমরা ভালো রিংটোন সেট করতে পারি না। তাই আজকের ভিডিওতে আমি যেই অ্যাপসটা আপনাদের কাছে শেয়ার করব রোমান্টিক রিংটোন সেট রিংটোন আপনারা এইখানে এক কথায় বহুত ধরনের রিংটোন কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, রিংটোন সরাসরি পেয়ে যাওয়ার মাধ্যমে খুব সহজভাবে আপনি কিন্তু রিংটোন সেট করতে পারবেন। তো আজকের ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, পুরোটাই কন্টিনিউ করতে থাকবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন কোন অ্যাপস কিভাবে ডাউনলোড করবেন, কোথায় থেকে ডাউনলোড করবেন। তো গাইস অ্যাপস কিভাবে ডাউনলোড, তো ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। লাইক করার পর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, পাবেন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে। ডাউনলোড করবেন সেটা আমি দেখাবো ভিডিও শেষের দিকে। অ্যাপসটি ডাউনলোড করার পর সিম্পলি আপনি অ্যাপসেতে ক্লিক করে দিবেন ঠিক আছে। তো গাইস এইখানে ক্লিক করার পর আপনার মূলত কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে কিন্তু আমরা বুঝতে পারবো রোমান্টিক রিংটোন কিভাবে সেট করব। দেখতে পাচ্ছেন গাইস নিচে দেখাচ্ছে অ্যালাউ পারমিশনস, এইখানে আমাদের মূলত কয়েকটি পারমিশন দিতে হবে। আমরা সিম্পলি এখানে ক্লিক করার পর আমরা ডাইরেক্টলি দুবার অ্যালাউটা সিম্পলি দিয়ে দিব ঠিক আছে। তো গাইস এখানে অ্যালাউ দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বহুত ধরনের নিউ লাভ গিটার ট্রেন্ডিং ভাইরাল ঠিক আছে। তো বহুত ধরনের রিংটোন আমরা কিন্তু পেয়ে যাব ঠিক আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন লাভ গিটার, আপনি এখানে আমি বলেছিলাম যে বহুত সেট পাওয়ারফুল রিংটোন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আমি এই মুহূর্তে দুঃখিত যে আপনাদেরকে আমি শুনে দেখাতে পারবো না, বাট আমার ভিডিওতে প্রবলেম হবে। তো এখন আমি দেখাবো আপনি যদি ডাউনলোড করতে চান সেটা আপনি কিভাবে করতে পারবেন ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা রিংটোন হচ্ছে লাভ গিটার। আপনি যদি এটা ডাউনলোড করতে চান এই লাভ আইকনে আপনি ক্লিক করবেন ঠিক আছে। তো লাভ আইকনে যখন আপনি ক্লিক করবেন তারপরে আপনাকে দেখাচ্ছি আমি গাইস এখানে দেখতে পাচ্ছি আমরা সেট অ্যালার্ম সেট নোটিফিকেশন ডিফল্ট রিংটোন। তো আমরা যেহেতু প্রথমে অ্যাপসটা ইউজ করেছি ডিফল্ট রিংটোনে ক্লিক করার পর এখানে পারমিশন দিতে হবে। পারমিশন সিম্পলি দেওয়ার পর আমরা এখানে ক্লিক করে অ্যাপসটার ব্যাগে চলে যাব ঠিক আছে। ব্যাগে চলে যাওয়ার পর তো গাইস আপনাদের ফোনে এই রিংটোনটা সেট করার জন্য আপনাদের ডিফল্ট রিংটোনে ক্লিক করতে হবে ঠিক আছে। এখানে ক্লিক করে তারপরে ছোট্ট একটা অ্যাড আমাদেরকে দেখতে হবে। অ্যাড দেখার জন্য উনলক ফর ফ্রি এখানে অ্যাডটা দেখতে হবে আমাদেরকে ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অ্যাডটা এসে গেছে। তো অ্যাডটাকে আপনি পুরোটাই দেখলে তারপরে উপরেতে ক্লোজ করে দিবেন, তারপরে এখানেও রিংটোন হ্যাজ বিন সেট সাকসেসফুল অ্যাজ নোটিফিকেশন ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনাদের ফোনে পাওয়ারফুল রিংটোন আপনি কিন্তু সেট করতে পারবেন খুব সহজভাবে। গাইস এখন দেখাবো আপনি অ্যাপসটি কোথায় থেকে কিভাবে ডাউনলোড করবেন। অ্যাপস ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যাবেন, এখানে গিয়ে আপনি সার্চ করবেন গাইস। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন রিংটোন 21, তারপরে এরকম একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। আপনারা প্লে স্টোর থেকে খুব সহজভাবে অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। গাইস সেটাই ছিল আজকের ভিডিও যে কিভাবে লাভ রিংটোন বিভিন্ন রিংটোনকে আপনি সহজভাবে সেট করতে পারবেন, কোনো রকম ডাউনলোড করা লাগবে না। তো গাইস আজকের ভিডিওটাও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।